नमस्कार बन्धुरा अल बांगला नलेज यूट्यूब चैनल पक्ष के सकल दर्शक के जाना आंतरिक अभिनंदन और शुभेच्छा। बंधुरा 17 जून के 23 जून कर्मक्षेत्र पेपर नहीं हाजिर हलम। बंधुरा करोनार जो कर्मक्षेत्र पेपर बंध छिल आनलक वाने प्रथम प्रकाशित हलो। एखन थेके प्रत्येक सप्ताह कर्मक्षेत्र पेपर प्रकाशित हबे। बंधुरा सप्ताह कर्मक्षेत्र पेपारे अनेक नतून चाकरिर खबर प्रकाशित होयेछे, ताई आपनारा भिडियोटि स्किप ना करे सम्पूर्ण देखबेन। एबं जारा चैनलटिते प्रथम एई धरनेर भिडियो देखते चान तारा अवश्यई चैनलटिके सबस्क्राइब करे बेल आइकनेर अल नोटिफिकेशन बेलटि अन करे राखबेन समस्त चाकरिर आपडेट खबर सबार आगे पाओयार जन्य। ताहले चलुन एई सप्ताह कर्मक्षेत्र पेपारे प्रकाशित खबरगुलोर विस्तारित जेने नेवा जाक। एई सप्ताहेर प्रथम खबर, तीन सामरिक बाहिनीते कयेकशो अफिसार ट्रेनिंग दिए आर्मी नेवी ओ एयरफोर्सेर कयेकशो अफिसार नियोग करा हबे। प्रार्थी बाछाई करबे यूनियन पब्लिक सार्विस कमिशन, नैशनल डिफेंस एकाडेमी एंड नेभाल एकाडेमी एक्सामिनेशन 2020 माध्यमे परीक्षा 6 सेप्टेम्बर रविवार। नैशनल डिफेंस एकाडेमीते आर्मी शाखार जन्य शिक्षागत योग्यता जेकोनो शाखा उच्च माध्यमिक बा समतुल, नैशनल डिफेंस एकाडेमीर एयरफोर्स ओ नेभाल ब्रांच एबं नैशनल एकाडेमीते 10+2 कैडेट एंट्रिर क्षेत्रे शिक्षागत योग्यता, फिजिक्स एवं मैथमेटिक्स निये उच्च माध्यमिक बा समतुल उभय क्षेत्रे जारा उच्च माध्यमिक परीक्षा दिएछेन बा दिते चलेछेन ताराओ शर्त सापेक्षे आवेदन करते पारबेन। 16.5 थेके 19.5 बछरेर मध्ये बयस थाकले आवेदन करा जाए। प्रार्थी बाछाई करा हय लिखित परीक्षा एवं इंटेलिजेंस एंड पार्सनालिटी टेस्टेर माध्यमे। लिखित परीक्षार परे दुई पर्याये नेवा हय इंटेलिजेंस एंड पार्सनालिटी टेस्ट। प्रथम पर्याये थाके अफिसार इंटेलिजेंस रेटिंग टेस्ट, पिक्सार पार्सेपन एंड डेस्क्रिप्टिव टेस्ट, द्वितीय पर्याय इंटरव्यू, ग्रुप टास्क टेस्टिंग, अफिसार टास्क, साइकोलॉजिकल टेस्ट और कॉन्फ्रेंस। प्रथम पर्याय परीक्षा सफल हो तब द्वितीय पर्याय परीक्षार जो डाक पा जाए। निर्वाचित प्रार्थी ट्रेनिंग देवा ट्रेनिंग समय निर्दिष्ट स्टाइपेंड पा जाए। ऑनलाइन आवेदन करा जाए वेबसाइटर माध्यम। वेबसाइट हो www.upscionline.nic.in। ऑनलाइन दरखास्त करा जाए 16 জুনের মধ্যে। এই নিয়োগের বিশদ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। প্রার্থীদের প্রস্তুতির সুবিধার্থে আগাম এই খবর জানানো। তথ্যের জন্য আগ্রহীরা 16 জুন থেকে নজর রাখুন ওয়েবসাইটে। ওয়েবসাইটটি http://www.upsc.gov.in। পরবর্তী খবর, বিমানবাহিনীতে ট্রেনিং দিয়ে 256 অফিসার ট্রেনিং দিয়ে ফ্লাইং অ্যান্ড গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল শাখায় কমিশনড অফিসার নিয়োগ করবে ভারতীয় বিমানবাহিনী। কমিশনড অফিসার নিয়োগ করা হবে গ্রাউন্ড ডিউটি শাখায় মেট্রোলজি এন্ট্রিতে শূন্য পদের সংখ্যা 256। এর পাশাপাশি এনসিসি স্পেশাল এন্ট্রির মাধ্যমে ফ্লাইং শাখাতেও কিছু তরুণ তরুণীকে কমিশনড অফিসার পদে নেওয়া হবে। প্রার্থী বাছাই করা হবে এয়ারফোর্স কমন অ্যাডমিশন টেস্ট এর মাধ্যমে। অনলাইনে পরীক্ষা হবে 19 থেকে 20 সেপ্টেম্বর। উভয় ক্ষেত্রেই নিয়োগ হবে। পার্মানেন্ট এবং শর্ট সার্ভিস কমিশনের মহিলারা কেবল শর্ট সার্ভিস কমিশনের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা মোট অন্তত 60% নম্বর সহ যে কোনো শাখায় স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে 3 বছরের স্নাতক অথবা মোট অন্তত 60% নম্বর সহ 4 বছরের বিই বিটেক ডিগ্রি অথবা মোট অন্তত 60% নম্বর সহ অ্যারোনটিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়া বা ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং ইন্ডিয়া অ্যাসোসিয়েটেড মেম্বারশিপের সেকশন এ বি পাস। সব ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে ফিজিক্স ও ম্যাথমেটিক্সে 50% করে নম্বর থাকতে হবে। দৈহিক মাপঝোপ উচ্চতা 162.5 সেমি, পায়ের দৈর্ঘ্য হতে হবে 90 থেকে 120 সেমি, থাইয়ের দৈর্ঘ্য হতে হবে 64 সেমি, বসে থাকা অবস্থায় উচ্চতা হতে হবে 81.5 থেকে 96 সেমি, উচ্চতার সঙ্গে মানসিক ওজন থাকতে হবে, দৃষ্টিশক্তি হতে হবে দূরের ক্ষেত্রে 1:6/6, অন্য 6/9 এবং রং চেনার ক্ষমতা থাকতে হবে। বন্ধুরা এখানে কিন্তু বয়স হতে হবে, সব ক্ষেত্রেই বয়স হতে হবে। ফ্লাইং ব্রাঞ্চের ক্ষেত্রে 1/7/2021 20 থেকে 24 বছরের মধ্যে, জন্ম তারিখ হতে হবে 2/7/1997 থেকে 1/7/2001 মধ্যে। কমার্শিয়াল পাইলট লাইসেন্সধারীরা 26 বছর বয়স পর্যন্ত ছাড় পাবেন, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/7/1995 থেকে 1/7/2001 মধ্যে। গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল শাখার ক্ষেত্রে 1/7/2021 20 থেকে 26 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/7/1995 থেকে 1/7/2001 মধ্যে। 25 বছরের কম বয়সী অবিবাহিত হতে হবে। এবং এখানে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে 14 জুলাইয়ের মধ্যে। এবং অনলাইনে আবেদন করার ওয়েবসাইট হচ্ছে https://careerindianairforce.cdsc.in অথবা https://afcat.cdsc.in। এবং এখানে কিন্তু ফি বাবদ দিতে হবে 250 টাকা। বিস্তারিত জানার জন্য আপনারা অবশ্যই ওয়েবসাইটটি দেখুন।
পরবর্তী খবর, আর্মিতে উচ্চ মাধ্যমিক ট্রেনিং দিয়ে টেকনিক্যাল শাখায় বেশ কিছু অফিসার নিয়োগ করবে ভারতীয় সেনাবাহিনী। নিয়োগ হবে পার্মানেন্ট কমিশনের 10+2 টেকনিক্যাল এন্ট্রি স্কিমের 46তম কোর্সে। ট্রেনিং হবে 2022 জুলাইয়ে। শিক্ষাগত যোগ্যতা ফিজিক্স, কেমিস্ট, ম্যাথামেটিক্স সহ মোট অন্তত 60% নম্বর সহ উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে। দৃষ্টিশক্তি দূরের ক্ষেত্রে চশমা সহ ভালো চোখে 6/6, খারাপ চোখে 6/9 হতে হবে এবং রং চেনার ক্ষমতা থাকতে হবে। বয়স 16.5 থেকে 19.5 বছরের মধ্যে। মেধার ভিত্তিতে প্রাথমিকভাবে বাছাই করা প্রার্থীদের ভোপাল, বেঙ্গালুরু এবং কাপুরথালা এলাহাবাদে সার্ভিস সিলেকশন বোর্ডের ইন্টারভিউতে ডাকা হবে। ইন্টারভিউর পাশাপাশি সাইকোলজিক্যাল টেস্ট, গ্রুপ টেস্ট হবে। গোটা প্রক্রিয়া চলবে 5 দিন ধরে। প্রথম ধাপে ব্যর্থ হলে সেদিনই ফেরত পাঠানো হবে। সফল প্রার্থীদের ডাকা হবে মেডিকেল এক্সামিনেশনে 3-5 দিনের জন্য। প্রথমবার এই এন্ট্রিতে ইন্টারভিউ দিতে গেলে যাতায়াতের রেল ভাড়া পাওয়া যাবে। 10+2 টেকনিক্যাল এন্ট্রি স্কিমের 46তম কোর্সে ট্রেনিং হবে। ট্রেনিংয়ের মেয়াদ 5 বছর। প্রথমে গয়ার অফিসার ট্রেনিং একাডেমিতে 1 বছরের ট্রেনিং, তারপর পুনে, সেকেন্দ্রাবাদ, মুহাইথে 3 বছরের প্রি কমিশন ট্রেনিং এবং আরও 1 বছরের পোস্ট কমিশন ট্রেনিং। ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড বাবদ পাওয়া যাবে। অনলাইনে দরখাস্ত করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইট হচ্ছে www.joinindianarmy.nic.in। প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। অনলাইনে দরখাস্ত কবে থেকে করা যাবে কর্তৃপক্ষ এখনও জানাননি। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই ওয়েবসাইটে নজর রাখুন। পরবর্তী খবর, DRDO 311 সায়েন্টিস্ট বি পদে 311 জনকে নেবে ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশন DRDO। নিয়োগ করা হবে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ফিজিক্স, কেমিস্ট্রি সহ ইঞ্জিনিয়ারিং ও বিজ্ঞানের বিভিন্ন শাখায়। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। নিয়োগ করা হবে অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি ও DRDO। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর 137। বিস্তারিত জানার জন্য আপনারা অবশ্যই ওয়েবসাইটটি দেখুন। ওয়েবসাইটটি হচ্ছে https://rac.gov.in এবং এখানে দরখাস্ত করা যাবে 10 জুলাই পর্যন্ত। পরবর্তী খবর, ইন্ডিয়ান অয়েলে 404 টেকনিশিয়ান ও ট্রেড অ্যাপ্রেন্টিস 404 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের মার্কেটিং ডিভিশন। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 1961 অনুসারে 12-15 মাসের ট্রেনিং দেওয়া হবে। ডেটা এন্ট্রি অপারেটর, রিটেল সেলস অ্যাসোসিয়েটেড, অ্যাকাউন্ট, ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন শাখা এবং ITI এর বিভিন্ন ট্রেডে। পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা সহ পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীরা এ রাজ্যের সংরক্ষণের সুবিধা পেলেও অন্য রাজ্যের রিফাইনারিতে আবেদনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের প্রার্থীরা কেবলমাত্র সাধারণ প্রার্থীদের জন্য নির্দিষ্ট আসনের জন্য আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই নিয়োগের ক্ষেত্রে আবেদন করার জন্য আপনারা অবশ্যই ওয়েবসাইটটি দেখুন। ওয়েবসাইটটি হলো www.iocl.com।